গুড মর্নিং বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে একটা মশলাবিহীন রেসিপি শেয়ার করতে চলেছি, যেটা খুবই ইজি, জাস্ট কয়েক মিনিটে হয়ে যাবে। তার জন্য দেখো, প্রথমেই আমি নিয়ে নিলাম চারাপোনা মাছ, যেটাকে বলে রুই মাছের বাচ্চা, আমরা যেটাকে বলি চারাপোনা। সেই মাছটাকে ভেজে নিলাম হালকা করে এপিট ওপিট করে। এবারে গরম তেলের মধ্যে তেজপাতা আর বেশ খানিকটা সাদা জিরে আমি নিয়ে নিলাম। সাদা জিরেটা আমি কি করব, অল্প হালকা ভেজে ব্রাউন কালার হওয়ার পর জিরেটাকে বেছে বেছে আমি তুলে নেব। জিরেটাকে দেখো বেছে তুলে নিয়েছি। তারপরে শুধু গরম তেলের মধ্যে যেই তেজপাতাটা ছিল, সেই তেজপাতাটার মধ্যে আমি দিয়ে দিলাম লম্বা লম্বা করে কাটা আলু আর ফুলকপি। তার মধ্যে দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার, হলুদ গুঁড়ো আর কাঁচা লঙ্কা। কাশ্মীরি রেড চিলি পাউডারটা কিন্তু একদমই ক্ষতিকারক নয়, অল্প পরিমাণে দেওয়া যেতেই পারে। আর তার সাথে একটু লবণ এবং একটু জিরে ধনে গুঁড়ো মিশানো দিয়ে দিলাম, খুবই সামান্য। আর কিছুই আমি এই রেসিপিটাতে দেব না। এবারে শুধু এই সবজিটাকে ভালো করে ভেজে নিয়ে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিতে হবে, কারণ ফুলকপি সেদ্ধ হতে একটু টাইম লাগে। সুতরাং এই সবজিটাকে একটু বেশিক্ষণ ধরে ভাজতে হবে। আমি কিন্তু তেলের পরিমাণ খুবই কম দিয়েছি, সেই কারণে গ্যাসের আঁচটাকে একদম মিডিয়াম থেকে একটু লোতে রেখে বারবার ঢেকে ঢেকে ভাজতে হবে। আর আমি তার মাঝখানে কুচনো টমেটো আমি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা আমি ভুল করে বলে ফেললাম, তার জন্য ক্ষমা প্রার্থী। আর দেখো, একদম ঢেকে ঢেকে এভাবে ভেজে ভেজে একদম কতটা কম পরিমাণে হয়ে গেছে। আর কপি প্লাস আলু প্রায় 60 থেকে 70% পর্যন্ত আমার বয়েলড হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা জল একটু বেশি পরিমাণে দিতে হবে, কারণ বাকি যতটুকু সেদ্ধ হওয়া বাকি আছে সেটা এই জলের ওপরেই বেস করে হবে। এর মধ্যে এবার আরও সামান্য কিছু নুন দিয়ে দিলাম। নুনটা সম্পূর্ণ তোমাদের আন্দাজ মতন দেবে, যাতে খুব বেশি না হয়ে যায়। এবার এটাকে আমি একটু ঢাকা দিয়ে জাস্ট 5 থেকে 7 মিনিট রেখে দেবো। দেখো, ঠিক 7 মিনিট পর আমি চলে এসেছি। 5 থেকে 7 মিনিট, এর থেকে বেশি করলে কিন্তু জলটা শুকিয়ে যাবে। তো যতক্ষণ ঢাকা ছিল ততক্ষণ আমি কি করেছি, ভাজা জিরেটা যেটা তুলে রেখেছিলাম সেটা গুঁড়ো করে নিয়েছি। এটা এর মধ্যে এবারে দিয়ে দেব। ভাজা জিরেটা তোমরা অবশ্যই দেবে, তাহলে কি হবে, খাবারটা যেহেতু একদমই মশলা ছাড়া, তো খুব সুন্দর টেস্ট হবে। দেখো, হয়ে গেছে আমার মাছের ঝোল। তো তোমরাও আমাকে জানিও যে কেমন লাগলো তোমাদের আজকের রেসিপিটা। ভিডিওটা একটা লাইক করে পাশে থেকো।